অফিসে কাজ করেন বা বাইরের কাজে যান, অনেকেই কাজের মাঝে বিরতি নিয়ে চা পান করেন। তবে অনেকে অফিসের ভেতরে না থেকে বাইরে যান, কারণ অনেকের চা পান করার সময় ধূমপান করার অভ্যাস আছে। এই সংমিশ্রণ আপনার মানসিক চাপ এবং ক্লান্তি কমালেও এটি আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আপনার যদি চা পান করার সময় ধূমপান করার অভ্যাস থাকে, তাহলে আপনি নিজেই নিজের জন্য রোগ ডেকে আনছেন। হ্যাঁ, চা এবং সিগারেটের সংমিশ্রণ আপনার হৃদরোগের ঝুঁকি বাড়ায় এবং অন্যান্য রোগের কারণ হতে পারে। আপনি কি জানেন, একটি সিগারেটে 6 থেকে 12 মিলিগ্রাম নিকোটিন থাকে। এটি হৃদযন্ত্রের জন্য ভালো নয়। বিশেষজ্ঞরা বলছেন ধূমপায়ীদের হৃদরোগের ঝুঁকি অন্যদের তুলনায় 2 থেকে 3 গুণ বেশি। সিগারেটের নিকোটিন হৃৎপিণ্ডে রক্ত সরবরাহকারী ধমনীগুলোকে সংকুচিত করে, ফলে হৃৎপিণ্ডে পর্যাপ্ত পরিমাণে রক্ত সরবরাহ হয় না। এটি হৃদরোগের ঝুঁকিও বাড়ায়। চায়ে পলিফেনল নামক প্রাকৃতিক যৌগ থাকে, এগুলোকে হৃদযন্ত্রের জন্য উপকারী বলে মনে করা হয়। কিন্তু চায়ে দুধ মেশালে এর উপকারী গুণাবলী নষ্ট হয়। দুধের প্রোটিন চায়ের পলিফেনলের প্রভাব কমিয়ে দেয়, ফলে আপনি যদি বেশি চা পান করেন তাহলে আপনার হৃদস্পন্দন বেড়ে যেতে পারে। এছাড়াও উচ্চ রক্তচাপের সমস্যাও হতে পারে। এই দুটি হৃদযন্ত্রের স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। একটি সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, চা পান করার সময় ধূমপান করলে ক্যান্সারের ঝুঁকি 30% বেড়ে যায়। চায়ের টক্সিন সিগারেটের ধোঁয়ার সঙ্গে মিশে ক্যান্সারের মতো মারাত্মক রোগের কারণ হতে পারে। তাই কোনোভাবেই চা পান করার সময় ধূমপান করা উচিত নয়। বেশি চা পান করলে বারবার প্রস্রাব করার প্রয়োজন হয়। এটি আপনার কিডনির ওপর খারাপ প্রভাব ফেলে এবং আপনার শরীরকে পানি শূন্য করে। এই দুটিই আপনার স্বাস্থ্যের জন্য ভালো নয়। তাই আপনি যদি এই অভ্যাস ত্যাগ করতে না পারেন, তাহলে চায়ের পরিবর্তে গরম পানি বা ভেষজ চা পান করুন। ধূমপানের নেশা ছাড়তে না পারলে ডাক্তারের পরামর্শ নিন অথবা পরিবার বা বন্ধুদের সাহায্য নিন। আহমেদ কবির, নিউজ ডেস্ক।